হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল মঙ্গলা লাইফস্টাইল। চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন বলতে আমার চ্যানেলে আগে হয়েছে। তার আগে বলি যে তোমরা কেমন আছো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভিডিওটা কি সেটা তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো। তো তবুও বলে দিই, স্নিজিং চ্যালেঞ্জ মানে পার্ট 1 হয়েছে, তো এবার পার্ট 2 হবে। পার্ট 1টা হয়েছে স্নিজিং চ্যালেঞ্জ উইথ গ্রাস, আর পার্ট 2টা হবে স্নিজিং উইথ ঠিক আছে। আর দেখো রুমাল নিয়েছি। আগের বারে দেখলাম যে স্নিজিং করতে করতে নোজ ব্লোয়িং হচ্ছিল, তো তাই জন্যে রুমালটা দরকার। আগের বারে মনে হয় 10 থেকে 12টা স্নিজিং করেছিলাম, তো এবার 20টা করবো ভাবছি। তো দেখা যাক কী হয়, ঠিক আছে। তো তার আগে প্লিজ রিকোয়েস্ট রইল যে পুরো ভিডিওটা দেখবে, ভিডিও স্কিপ করবে না, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো। আর কিছু মনে করলে এখানে সাইডে গরু বাঁধা আছে, তার আওয়াজটা আসছে। তো ওই দেখো, তো লঙ্কা দিয়ে শুরু করে দিচ্ছি। মিস করলে মাথাটা পুরো আবার হালকা হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। চ্যালেঞ্জটাতে মানে গ্রাফ দিয়ে যেটা করেছিলাম সেটাতে ভালো রেসপন্সে পেয়েছি। আরও অনেক রিকোয়েস্ট এসেছিলো যে স্নিজিং অ্যান্ড কাপিং করতে, কিন্তু রিয়েল, কিন্তু সেগুলো তো সর্দি না করলে হয় না, তো তার জন্য অপেক্ষা করতে হবে। তাই আমি চিলি দিয়েই পার্ট 2টা করছি। দুটা তোমরা কাউন্ট করবে, আমিও কাউন্ট করবো। যদি আমার ভুল হয়ে যায় তখন তোমরা কমেন্ট বক্সে আমাকে মনে করিয়ে দেবে, ঠিক আছে। দুটো হয়েছে, চারটে, আজকে মানে স্নিজিং হলে, ঠিক আছে, মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। 5টা বললাম না নোজ ব্লোয়িং হবে, তো এই দেখো শুরু হয়ে গেছে। সর্দি কিন্তু আমার ছিল না। ছটা, 7টা, এত টাইম লাগছে, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। 8টা, যদি জল বেরিয়ে যাচ্ছে আগের দিনের মতো, আগের ভিডিওটার মতো। 8টা, ঠিক মনে করতে পারছি না, তোমরা একটু মনে করিয়ে দেবে। আর তোমরা সময় পেলে বাড়িতে এরকম হাঁচি মানে করবে, নিজে থেকে না হলে, কারণ হাঁচি হওয়াটা ভালো, নিজে থেকে না হলেও হওয়াটা ভালো। 9টা, 10টা কমপ্লিট হয়েছে, আর 10টা এখন বাকি আছে। 10টা হাঁচিতে 10 মিনিট লেগে গেছে। তো এরকম বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে নাকটাতে চিঠিটা মানে দিচ্ছি, কিন্তু আমার হাঁচি আর হচ্ছে না, তাই ঠিক মতোভাবে দিতে পারছি না। আমার দাম কিছু একটা বটে, মানে হাঁচি হচ্ছে না, আর আমি পারছি না। তাহলে 10টা হাঁচিতেই হয়ে গেল, মানে হাঁচি হচ্ছে না, মানে আমি একটা চ্যালেঞ্জটা মানে কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওগুলো কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের মতামত জানাটা আমার খুবই জরুরি, ঠিক আছে। আর যদি আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটি আমার একটা ছোট্ট অনুরোধ। আর আসছি পরের ভিডিওতে দেখা হচ্ছে, তো তখন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই।